What's up beautiful people, welcome to my YouTube channel মুন্না 37। আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আর আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, এই জন্য ক্যামেরাটা অন করা। আর ভিডিওটা খুবই শর্ট হবে, একদমই শর্ট একটা ভিডিও হবে। আর ভিডিওটার টপিক হচ্ছে ইঞ্জিন অয়েল। তো চলেন আমরা দেখে নিই। সো গাইজ, দেখতেই পাচ্ছেন আমার হাতে শেলের একটা ইঞ্জিন অয়েল রয়েছে, শেল অ্যাডভান্স লং রাইড। আর এখানে লেখা আছে দেখেন, ফুললি সিনথেটিক মোটর সাইকেল অয়েল। আর আমার বাইক, ওই যে হচ্ছে আমার বাইক হাউজো DR160। আর এটার জন্য রেকমেন্ডেড হচ্ছে 10W40, এই জন্য আমি 10W40 গ্রেডের ইঞ্জিন অয়েলটা নিয়েছি। আর এটা এখান দিয়ে ছেঁড়া, তো এই বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এই বিষয়টা দেখলাম, এই যে পিল হেয়ার, তো এইখান থেকে কোম্পানি বলেছে উঠাতে, তো আমি উঠিয়েছি। তো এটা উঠালে ভিতরে কি আছে এটা আমি একটু পরে দেখাচ্ছি। আগে এটা একটু ফুল বক্সটা দেখাই দিই। এই যে হচ্ছে এখানে এই যে কোড দেওয়া আছে, ডিওএম কোড, এটা কি আসলে আমি জানি না। আর ক্যাপটাও দেখেন একদম ক্লিন। আর এই ইঞ্জিন অয়েলটা আমি নিয়েছি খুলনা থেকে। আমি এখন আছি হচ্ছে পিরোজপুরের নাজিরপুরে, কিন্তু এখানে এই ইঞ্জিন অয়েল, অরিজিনাল ইঞ্জিন অয়েল আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি কোনো শপে বা কোনো গ্যারেজে, কোথাও পাইনি। তো এটা এখান থেকে উঠাতে বলছে, আমি অলরেডি উঠিয়ে ফেলেছি। তো দেখেন এটা উঠালে আমরা কি পাই, এই যে এইটা উঠাইলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা কোড রয়েছে। তো এই কোডটা স্ক্যান করলেই আপনারা এটার ফুল স্পেসিফিকেশান বা অনলাইন যে একটা মার্ক থাকে বা এর ডিটেলস জানতে পারবেন যেটা অথেন্টিক কিনা। তো এই জন্য একটু ভালো করে দেখে রাখেন, একটু ভালোভাবে খেয়াল করে দেখে রাখেন, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখেন। ইঞ্জিন অয়েল ক্রয় করতে গেলে অবশ্যই একটু ভালোভাবে নজর দিয়ে তারপর কিনবেন। আর এই ড্রেন দেবো, কারণ বাইকটা কেবলই চালিয়ে আসলাম। তো এই ইঞ্জিন অয়েলটা নিচে নামার জন্য একটু টাইম দিচ্ছি, একটু নিচে নামুক দেন ড্রেন দেবো। তো দেখতে থাকুন গাইস। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া হয়ে গেল। এখন একটু নাড়াচাড়া দিয়ে বাকি অয়েলগুলো বের করতে হবে, তারপর এটা ঢেলে দিব। সো গাইস, অয়েল ড্রেন দেওয়া শেষ, এখন এটা আমরা ঢালবো। এটার কালারও দেখাচ্ছি, দেখতে থাকেন। এই ক্যাপটা একটু দেখা তো, দাঁড়াও। এই যে এরকম থাকে। আচ্ছা, দেখ ক্যাপ কালারটা, এই যে শেল অ্যাডভান্স লং রাইডের কালারটা এরকম। আমার দেখতে কেন রে? শেষ, ড্রেন দেওয়া শেষ, ইঞ্জিন অয়েল ঢুকানো শেষ। পিকআপ দিবি না, থাকবে না, বেশি টাইট দিস না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল।